হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল 9:30। তো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়েদের নিয়ে সকাল সকালে রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি, আর আরও যাবে, আমাদের সদস্যরা আছে, ওরা অলরেডি চলে গেছে। আমরা এখন বের হচ্ছি। আমরা আজকে যাচ্ছি মেট্রো রেলে। এই তো মেট্রো রেলে চলে এসেছি। এই ফার্স্ট টাইম আমার প্রথম মেট্রো রেল দেখা। এর আগে আসেনি, কয়েকদিন আগে মেট্রো রেল উদ্বোধন হয়েছে আমাদের বাংলাদেশে, কিন্তু যে অনেক যানজট ছিল, যে মানুষের যে ভিড় ছিল, তো ভাবলাম যে পরেই যাব। তো আজকে কিন্তু মেট্রো রেলটা অনেকটাই ফাঁকা, মানুষজন কম, যেহেতু আমরা প্রথমেই সকাল সকালে এসেছি। আরও হয়তো বা পরে আরও ভিড় হবে। তো তোমাদের চারপাশের গাছগাছলাগুলো একটু দেখাচ্ছি আর কি। আমার কাছে এত ভালো লাগছে, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি। আর আমরা মেন গেটে প্রবেশ করলাম, এখান দিয়ে আর কি যেতে হবে আমাদের। আর এখান থেকে আমাদের টিকিট কাউন্টার, টিকিটও কাটতে হবে এই সাইড থেকে। তো এই যে এটা কিন্তু টিকিট কাউন্টার, এখান থেকেই সবাই টিকিট কাটে। তো দেখা যাচ্ছে লোকজনের বেশি একটা চাপ নেই, হয়তো বা বেলা বাড়ার সাথে সাথে আরও ভিড় হবে। আর আমাদের কিন্তু টিকিট কাটতে হয়নি, আমার দুলা ভাই আমাদের জন্য টিকিট কেটে রেখে দিয়েছে। আমাদের আরও লোকজন আছে, ওরা ভিতরে আছে, শুধু আমাদের আসতে একটু লেট হয়েছে, এই কারণে আমাদের টিকিট কেটে রেখেছে। এই তো ফার্স্ট টাইম আমি আমার রেলের টিকিট হাতে পেলাম, আর পেয়ে কিন্তু ভীষণ খুশি লাগছে। আর তাসনিম যখন ভিতরে প্রবেশ করলো, তখন গেটম্যান বললো যে ওরও টিকিট লাগবে। আমরা ভেবেছিলাম বাচ্চাদের টিকিট লাগে না, কিন্তু ওরা বললো 4 বছর বয়স পর্যন্ত লাগে না, 4 বছরের উপরে আর কি বয়সের বাচ্চাদের টিকিট কাটতে হয়। আর এখানে তাসনিম আর তাসনিমের বাবাও টিকিট কেটে নিয়ে আসছে। তাসনিম তো টিকিট হাতে পেয়ে মহা খুশি, যে দৌড়াচ্ছে, আমি বলি টিকিট একটু দেখাও। সে মানে সবার আগে আগে দৌড়াচ্ছে, অনেক এক্সাইটেড, যেহেতু তার বন্ধুরা সবাই ভিতরে আছে, সে কতক্ষণে ঢুকবে, মানে দৌড়াদৌড়ি করছে। আর সবাই আমরা এখন কার্ড পাঞ্চ করে ভিতরে প্রবেশ করলাম। মেট্রো রেলের প্ল্যাটফর্মটা এত সুন্দর, মানে আমি মুগ্ধ, এত ভালো লাগছে যে আমাদের দেশে এত সুন্দর একটা মেট্রো রেল হয়েছে। আমরা যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছে ওদের মেট্রো রেলের চাইতে আমাদের মেট্রো রেলটা অনেক সুন্দর। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, যে তিনি আমাদের জনগণের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে। বিশেষ করে এই উত্তরা, মিরপুর, আরও কয়েকটা স্টেশন চালু হবে, তাদের জন্য তো খুবই আর কি সুযোগ সুবিধা হয়েছে। তারা মহা খুশি যে এত সুন্দর প্ল্যাটফর্ম পেয়েছে। আর বর্তমানে আপাতত আগারগাঁ থেকে উত্তর পর্যন্ত মেট্রো রেলটা যাচ্ছে। আর তাসনিম তো ওদের পেয়ে মহা খুশি, যে এখানে সবাই ওয়েট করছে আমাদের জন্য। আর আমরা এখন মেট্রো রেলে উঠে যাব। সবাই অনেক খুশি, সবাই অনেক এক্সাইটেড যে আমরা প্রথমবারের মতো বাংলাদেশে আর কি মেট্রো রেলে চড়ছি। আর এখানে আমার ভাই, ভাবি, বোনের হাজব্যান্ড, ভাইগনারা সবাই আছে। তো সবাই আর কি মজা পাচ্ছে যে আমরা সবাই একসাথে ট্রেনে উঠছি। সাধারণত কিন্তু দেখা যায় ট্রেনের পরিবেশগুলো বেশি ভালো থাকে না, কিন্তু দেখো বন্ধুরা, এখন এটা কিন্তু উদ্বোধন হয়েছে অনেক আগে, তারপরে এখন পর্যন্ত কিন্তু মেট্রো রেলটা অনেক পরিষ্কার আছে। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মূল একটা কারণ হচ্ছে কিন্তু ট্রেনের ভিতরে কোনো খাবার অ্যালাউ না, মানে তোমরা ট্রেনের ভিতরে কোনো খাবার খেতে পারবে না, কারণ খাবার খেতে গেলেই জানা কথা জায়গা নোংরা হবে, ট্রেন নোংরা হবে। তো আমরা যদি নিজেদের সম্পদ নিজেরা রক্ষা না করি, তাহলে কিভাবে চলে বলো? তো আমাদের নিজেদের সম্পদ কিন্তু নিজেদেরই রক্ষা করে চলতে হবে, কোনো খাওয়া দাওয়া করা যাবে না, কোনো কিছু ফালানো যাবে না। তো এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর আমরা আগারগাঁ থেকে একদম মানে মেন স্টপ থেকে উঠেছি, আগারগাঁ থেকে আমরা উত্তর পর্যন্ত যাব। যেহেতু আমরা ঘুরতে এসেছি, সেহেতু আমরা কিন্তু সামনে নামবো না, আমরা একদম লাস্ট স্টপেজ পর্যন্ত যাব। আর আমাদের প্ল্যানিং আছে উত্তরে যে একদম আমরা ওখানে নাস্তা করে এরপরে ফিরবো। কিছুক্ষণের মধ্যে হয়তো বা ট্রেনটা ছেড়ে দিবে। তো বাইরে থেকে আমরা একটু ভিউগুলো দেখছি, এখন এত সুন্দর লাগছে, জানি না যখন ট্রেনটা ছাড়বে তখন এটার ভিতরের দৃশ্যগুলো দেখতে আরও না কত সুন্দর লাগে। তো এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর হঠাৎ করে একটা ঝাঁকি দিয়েছে। আসলে যখন ট্রেনটা ছাড়লো তখন কিন্তু কোনো ইনফরমেশন দেয়নি, এখন ছাড়বে ভালো, হঠাৎ করে দেখি চলতে শুরু করেছে। তো এই জিনিসটা আমরা খুব মজা পেয়েছি। আর এই যে আমার হাজব্যান্ড তো দেখছি, একটা বিশেষ একটা বড় ধরনের ঝাঁকি খেয়েছে। তো ঝাঁকি খায় সে চুপ করে এখন বসে আছে। পরের স্টেশনের নাম শেওড়াপাড়া। This train is bound for Uttara North. Next station is
সুন্দর লাগতেছে না? ওইটা বিল্ডিং বিল্ডিং সুন্দর না, এটা এই পাশে লেকগুলো আছে। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। মিরপুর শেওড়াপাড়া থেকে কিছু যাত্রী উঠলো। এতক্ষণ পর্যন্ত কিন্তু বেশিরভাগ যাত্রী আমরাই ছিলাম ট্রেনের, তো খুব মজা লাগছিল। বিশেষ করে আমাদের ছানাপোনাগুলি বেশি মজা পাচ্ছে। এই যে দেখো লাবিব কি পরিমাণ দুষ্টামি করতেছে, সারা ট্রেন ভর্তি মানে ও দুষ্টামি করে গেছে, কোনো বসে নাই। আর তাসনিমও এখান দিয়ে এরা অনেক মজা পাচ্ছে। আর আমার হাজব্যান্ড এসে টিকিটটা তার হাতে দিল, কারণ টিকিট আবার জমা দিতে হবে, হারায় গেলে তো গেল। কিছুক্ষণ বসেছিলাম, এরপর দাঁড়িয়ে গেলাম, যে ভাবলাম যে যদি বসেই থাকি তাহলে তো এই ভিউগুলো দেখা হবে না, মূলত আসছি তো দেখার জন্য। আর সামনে বন্ধুরা তোমরা দেখতে পারবা কি পরিমাণ দৃশ্য, যে দেখো এখন থেকে শুরু হয়েছে। এত সুন্দর, মানে আমাদের বাংলাদেশে এত সুন্দর ভিউ আছে আমার জানা ছিল না। মানে ট্রেনে না চলে বোঝা যেত না যে আমাদের দেশটা আসলে কত সুন্দর। আর ঢাকার মধ্যে বিশেষ করে এত সুন্দর জায়গা কল্পনাও করা যায় না। আমার কাছে এত ভালো লাগছে, মনে হয় যেন আমি সারাক্ষণ এখানে থেকে যাই, এখানে একটা ফ্ল্যাট করে এখানে থেকে যাই। আমার হাজব্যান্ডকে বলতেছি এখানে আমাকে একটা ফ্ল্যাট করে দাও, আমি এখানে থাকবো শুধুমাত্র এই ভিউর জন্য। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এই যে দেখো নদীমাতৃক দেশ, এই জায়গাটা দেখলেই বোঝা যায় যে আমাদের বাংলাদেশটা কত সুন্দর। তো উত্তরা এখন দক্ষিণ সাইডে চলে এসেছে, আর আমরা এখানে নামবো না, আমরা নামবো উত্তরা উত্তর সাইডে নামবো, একদম লাস্ট মাথা পর্যন্ত আমরা যাব। আর মাঝখানে বসে আমি আমার ভাগ্নে কিছু ছবি তুললাম। আর যেহেতু আসছি মেট্রো রেলে প্রথমবার দেখা, একটু ছবি না তুলে কি হয় নাকি। তো এখানে যে বাচ্চাদের পিপাসা পেয়ে গেছে, তারা পানি খাচ্ছে শুধু, কিন্তু ট্রেনের ভিতরে পানিটাই খাওয়া যায়। আর তোমাদের একটা ইনফরমেশন দিচ্ছি, মেট্রো রেল কিন্তু আগে সাপ্তাহিক ছুটি ছিল মঙ্গলবার, কিন্তু এখন সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার, আর সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো নতুন নিয়ম অনুযায়ী এই নিয়ম তৈরি হয়েছে, তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য আর কি বলে দিলাম, কারণ 1 মে থেকে এই সময়টা কার্যকর হয়েছে। আর আমরা একটু পরেই নেমে যাব, এ কারণে সবাই রেডি হচ্ছে, দাঁড়িয়ে গেছে। কি সুন্দর দৃশ্য, মনে হচ্ছে আমি সারাক্ষণ চড়ি। আর টিকিটের মূল্য হচ্ছে আগারগা থেকে উত্তর পর্যন্ত করে 60 টাকা করে নিয়েছে। তো এই যে আমরা সবাই বের হয়ে গেলাম। সত্যি কথা জানো, মনে হচ্ছে কি ট্রেনের ভিতর থেকে নেমে আমরা মনে হয় যে বাইরে থেকে আসছি বা বাইরের দেশে গেছি। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, অনেক ভালো লাগছে। তোমরা যারা যারা এখনও মেট্রো রেলে আসো নাই, বা যারা ঢাকার বাইরে থাকো এখন পর্যন্ত আসতে পারো নাই, তারা চেষ্টা করবে একবার এসে আমাদের বাংলাদেশে ঢাকা মেট্রো রেলে এসে চলে যাওয়ার জন্য। দেখবা এক্সপিরিয়েন্সটাই অন্যরকম, অনেক ভালো লাগা একটা কাজ করছে। আর এদিক দিয়ে লাবিব বারবার বলছে, আন্টি আমাকে একটু ক্যামেরাটা দেন, আমাকে একটু মোবাইলটা দেন, আমি ভিডিও করি। তো ওর হাতে আমি দিয়ে দিলাম। এই যে দেখো বাচ্চারা খুব ছোটাছুটি করছে, আর ওদের ছোটাছুটি করতে দেখে এখন আমার হাতে ধরিয়ে দিয়ে বলছে আমি যাই। আসলে বাচ্চা মানুষ তো বেশিক্ষণ আর কি এক জায়গায় দাঁড়ায় থাকতে পারে না। আর এটা হচ্ছে লাস্ট লাইন, এখানে আমাদের টিকিটটা জমা দিতে হবে। আর আমরা সবাই টিকিট জমা দিয়ে এখন বাইরে বের হয়ে যাব। আমাদের প্ল্যানিং আছে এখন বাইরে বের হয়ে আমরা আগে একটু নাস্তা করব। আর বের হওয়ার আগে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমরা যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চাও, এখানে যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু গাড়ি রাখারও সুব্যবস্থা আছে। কেউ হুন্ডা নিয়ে আসতে চাইলে হুন্ডা রাখারও সুব্যবস্থা আছে। এখানে বড় কিন্তু একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, দেখেছো এখানে সব গাড়ি। আর একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত শুধু হুন্ডা রাখার স্পেসটা আমি তোমাদের দেখাচ্ছি। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি, আমরা আগারগা নেমে এরপরে আমরা এই পাশে এসেছি, কিন্তু যারা যারা হুন্ডা নিয়ে আসতে চাও বা গাড়ি নিয়ে আসতে চাও নিশ্চিন্তে আসতে পারো। এই যে দেখো কত বড়
লাইন আর কি। তো আমরা এখন নেমে যাচ্ছি। আর মেট্রো রেলের জার্নিটা আমার কাছে খুবই ভালো লাগলো, শুধু আমার কাছে না, আমাদের পরিবারের সবার কাছে খুব ভালো লেগেছে, ওরা খুব মজা পেয়েছে। তো এখন আমরা প্ল্যান করছি যে কি করব, কারণ কোথায় যাব, এখানে তো আর ঘোরার তেমন কোনো জায়গা নেই। আমরা এসে সবাই নাস্তা খেয়েছি, চা খেয়েছি, আর বাচ্চারা খেলাধুলা করছে। আর এখান থেকে আমরা আরেকটা জায়গায় গিয়েছি, সেটা আরও একটা নতুন ব্লগে দেখতে পারবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।